হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে একটু জর্দা খাইতে ইচ্ছা, সেটা রান্না করব। চালটা আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে বসাবো। সব কিছু রেডি আছে, কড়াইও বসাই দিলাম। দেখি আজকেরটা কেমন হয়। প্রথমে ঘি দিয়ে দিলাম, এর মধ্যে বাদাম কুচি দিয়ে দিলাম, একটু বাদামগুলো ভেজে নিই। মোরব্বা কেটে রাখছি, বাদাম ভাজা হয়ে গেছে, আর দুইটা এখন একসাথে উঠাবো। এবার আগে থেকে সেদ্ধ করা চালটা ঢেলে দিলাম এর ভিতরে। আমি আজকে চালের ভিতরে রং দিয়ে সেদ্ধ করিনি, শুধু সেদ্ধ করছি। আজকে রংটা একটু কম আছে, ওই জন্য আমি টের দিলাম না। এখন আস্তে আস্তে দিয়ে দিলাম। চালটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দিতেছি, সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন আবার হালকা একটু দিয়ে দিলাম। আগে থেকে হচ্ছে মালটার ছোকলাটা একটু গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এটা দিলে আমার কাছে ভালো লাগে। সেদ্ধর সময় যে ছোকলাটা দিয়ে সেদ্ধ করে, তার চেয়ে এটা দিলে আমার কাছে গ্রানটা আরও বেশি স্ট্রং লাগে। এটার সাথে সাথেই দিয়ে দিব একটা পরিমাণ মালটার রস আছে, সেটা। জালটা এখন একদম স্টিম করে রেখে সব কিছু একসাথে দিয়ে দিয়ে তারপরে নাড়াচাড়া করবো জাল বাড়ায়। এখন এটার ভিতরে চিনি দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্সড করে নেব। ও, জলটা রং দিয়ে নিই।
আজকে জর্দার রং বেশি নাই, জানি না কেমন কালার হবে। যতটুকু ছিল দিয়ে দিলাম সবটুকুই। তো দেখি সুন্দর কালার আসে না হালকা কালার আসে। জর্দার রং যে শেষ হয়ে গেছে আমি দেখি নাই, সব কিছু রেডি করার পরে দেখি যে রং অল্প আছে। যাই হোক, যেমন হয় তেমন দেখি কেমন হয় আজকে। আমি একটু লবণটা চেক করে নিলাম, আর একটু লবণ লাগবে, চিনিও লাগবে, চিনিও একটু লাগবে। হালকা একটা কালার আসছে। জর্দার গাঢ় রং না হলে ভালো লাগে দেখতে। যাই হোক, যা হয়েছে এটা লাগ নেক্সট টাইম আচ্ছা ভালো হবে। আমি খুব ভালো রান্না করতে পারি না, তো আমি রান্না করার চেষ্টা করি। খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন চিনিটা গলার জন্য ওয়েট করি। জালটা মিডিয়ামে আছে, এভাবে জালে চিনিটা গলিয়ে নিতে হবে। কেউ চাইলে ঢেকেও দিতে পারে। হোক আস্তে আস্তে। কি বলো? আমি রান্না করতেছি, আসতেছি, তুমি খেলো। সুন্দর করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি আরও কিছুক্ষণ সুন্দর করে উল্টায় পাল্টায় নেড়ে ছেড়ে দিলাম। চিনিটা গলে গেছে। তো এখন হচ্ছে আমি আগে থেকে ভেজে রাখা বাদাম, কিশমিশ আর হচ্ছে কেটে রাখা মোরব্বা সেগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে এখন হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। যে এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে উল্টায় নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিলাম। এখন জলটা আমি একটু বাড়ায় দেব, সামান্য একটু মাঝারি আঁচের মতো রাখলাম। এটা এখন শুধু নেড়ে চেড়েই দিতে হবে যাতে নিচে লেগে না যায়। চিনি দেওয়া হয়েছে তো চিনিটা নিচে লাগতে চায়। আমি একটু বেশি করে মোরব্বা দিছি, তো জর্দায় মোরব্বা চিবান না করলে ভালো লাগে না আমার কাছে। আমি এমনিতে একটু বেশি বেশি খাই, আমার মিষ্টি পছন্দ। আমার ছেলে এসে বাদাম খুঁজে খুঁজে বাদাম নিয়ে গেছে।
আবারও সুন্দর করে উল্টা পাল্টা নেড়ে দিলাম। বাতা কোথায় বাতা? এখানে ব্যথা পেয়েছো? আহা, মোরব্বাটা একটু সফট হওয়ার জন্য আর কিছুক্ষণ সময় রাখবো, তারপর নামাই দেবো। জি মা। আমি এটা যত নাড়তেছি তত অরেঞ্জি একটা ফ্লেভার আসতেছে, খুবই মিষ্টি লাগতেছে। অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, স্মেলটা কত সুন্দর আসে। আমার ছেলে বাদাম নিতে আসছে, বাদাম পাচ্ছি না, বলতেছে একটু পরে দিই। সে হচ্ছে প্লেনের শব্দ শুনে দৌড়িয়ে চলে গেছে বারান্দায়। আমার জর্দা হয়ে গেছে, এখন হচ্ছে ঠান্ডা হলে একটু ঝরঝরা হবে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।